নমস্কার, আমি কৌশিক। আমরা অনেকেই কিন্তু বিভিন্ন ধরনের অনিয়মের ফলে কিন্তু আমাদের অনেকেরই কিন্তু এই সময়তে জ্বর, সর্দি এবং কাশি এই তিনটে জিনিস কিন্তু আমাদের হয়ে থাকছে। তো এই তিনটে জিনিসের মধ্যে কিন্তু প্রধান হচ্ছে আমাদের কাশি। এই কাশিটা কিন্তু অনেকেরই কিন্তু কমছে না, কারণ জ্বর কমে যাচ্ছে, সর্দি কমে যাচ্ছে, কিন্তু এই কাশিটা কিন্তু অনেকের কিন্তু কমছে না। তো তার সমাধানের জন্য আজ আপনাদের কাছে আমি বলবো, আমার যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই জিডেক্স এই সিরাপটা সম্বন্ধে আজ আপনাদের কাছে আমি বলবো। আপনারা অনেকেই আমার ইউটিউব থাম্বনেইলে দেখতে পেয়েছেন যে আজকের টপিক হচ্ছে শুকনো কাশি অর্থাৎ ড্রাই কফ। কিন্তু আমাদের এই জিডেক্স সিরাপটার সম্বন্ধে জানার আগে আমাদের কিন্তু জানতে হবে কি কি ধরনের কাশি আমরা সাধারণত দেখতে পাই। তো প্রধানত আমরা তিনটে ধরনের কাশি কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। এক নম্বর হচ্ছে ওয়েট কফ, অর্থাৎ যখন দেখবেন কোনো ব্যক্তি কাশছে তার সঙ্গে দেখবেন কফ বের হচ্ছে, মানে কাশির সঙ্গে দেখবেন কফ বের হচ্ছে বা মনে হচ্ছে যখন বুকের ভিতর কফ জমে রয়েছে, সেটাকে আমরা বলবো ওয়েট কফ। আর ড্রাই কফ কি বলবো, যেটা আজকের বিষয়, অর্থাৎ শুকনো কাশি অর্থাৎ ড্রাই কফ। এই ড্রাই কফ বিষয়টা আমরা কখন বুঝতে পারবো? এই ড্রাই কফ যখন হবে, যখন দেখবেন শুধুমাত্র কাশি হচ্ছে, অর্থাৎ দেখবেন রাতের বেলা ঘুমোতে যাচ্ছি তখন দেখবেন অতিরিক্ত পরিমাণে কাশি হচ্ছে। শুকনো অর্থাৎ শুকনো কাশি অর্থাৎ ড্রাই কেন বলা হচ্ছে, কারণ এই কাশির মধ্যে কোনো ধরনের কফ, সেলেস্তা বা সর্দি কোনো ধরনের কিন্তু আসছে না, অর্থাৎ বুকের মধ্যে কিন্তু কফ জমে থাকছে না তখন কিন্তু বুকের মধ্যে কিন্তু কফ জমে থাকছে না। তো এটার জন্য কিন্তু বলা হচ্ছে ড্রাই কফ, ঠিক আছে। আর একটা হচ্ছে অ্যালার্জেটিক কফ। তো অ্যালার্জেটিক কফটা কিরকম, যখন দেখবেন আমাদের অনেক সময় দেখবেন ঠান্ডা, দেখবেন হাওয়ার ফলে, ঠান্ডা যখন হাওয়া লাগে আমাদের অনেক সময়, ধরুন আপনারা ট্রেনে বা বাসে বা মোটর সাইকেলে যাচ্ছেন, ঠান্ডা যে হাওয়াটা, সেটা রাতের বেলা হোক সকালবেলাও গিয়ে যে ঠান্ডা হাওয়াটা যখন আমাদের লেগে অনেক সময় দেখবেন হাঁচি হয়, প্রচুর পরিমাণে হাঁচি হয়, নাক দিয়ে দেখবেন জল ঝরে এবং তার সঙ্গে দেখবেন যে কাশিগুলো দেখবেন হয়, তো সেটাকে বলা হচ্ছে অ্যালার্জেটিক কফ। অর্থাৎ আমাদের তিন ধরনের কাশি কিন্তু আপনারা দেখতে পাই। প্রথম হচ্ছে আমাদের ওয়েট কফ, দু নম্বর হচ্ছে ড্রাই কফ এবং তিন নম্বর হচ্ছে কি অ্যালার্জেটিক কফ। তো আজ আমাদের বিষয়বস্তু হচ্ছে শুকনো কাশি অর্থাৎ ড্রাই কফ, এটি সম্বন্ধে। তো আগে আপনারা দেখে নেবেন যে আমার যে স্কিনে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রাই কফের হচ্ছে সিরাপ, ঠিক আছে। কেন ড্রাই কফের সিরাপ একটুখানি আপনাদের বলে রাখবো। এই ড্রাই কফের প্রতিটা সিরাপেই কিন্তু একটা কিন্তু প্রধান কম্পোজিশন দিয়ে কিন্তু তৈরি করে প্রতিটা কোম্পানি, সেটা হচ্ছে ডেক্সামেথাসোন। তো আমার দেখুন স্কিনেও দেখতে পাচ্ছেন, এবং এই সিরাপটা, এই যে জিডেক্স সিরাপটা কোম্পানি তৈরি করেছে, এই জিডেক্স সিরাপটার হচ্ছে মূল উপাদান হচ্ছে ডেক্সামেথাসোন, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু এই পয়েন্টটা আপনারা কিন্তু নোট করে রাখবেন যে কোনো ধরনের ড্রাই কফের কিন্তু প্রধান উপাদান হচ্ছে ডেক্সামেথাসোন, ঠিক আছে। এই যে প্রধান উপাদান এই ডেক্সামেথাসোন, এটাই কিন্তু আমাদের এই শুকনো কাশি অর্থাৎ ড্রাই কফটাকে কিন্তু ভালো করতে কিন্তু সাহায্য করে থাকে। তো এই জিডেক্সটা এই জিডেক্স যে কাশির সিরাপটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কাশির সিরাপটা কোন কোম্পানির প্রোডাক্ট, এটা হচ্ছে ডক্টর রেড্ডি প্রাইভেট লিমিটেডের হচ্ছে প্রোডাক্ট। তো আপনারা আশা করি দেখতেও পাচ্ছেন, ঠিক আছে। তো এবার আপনাদের আমি বলবো, এই যে জিডেক্স যে কাশির সিরাপটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কাশির সিরাপটা কত টাকা এমআরপি। এই কাশির সিরাপটার এমআরপি হচ্ছে 158 টাকা 50 পয়সা হচ্ছে এটার এমআরপি। আশা করি আমার স্ক্রিনেও দেখতে পাচ্ছেন দেওয়া রয়েছে 158 টাকা হচ্ছে 50 পয়সা হচ্ছে এটির এমআরপি। এটি কোথায় পাবেন আপনারা? এটি সকল মেডিসিন কাউন্টারে, আপনারা যে কোনো মেডিসিন দোকানে গিয়ে বলবেন যে ডক্টর রেড্ডি কোম্পানির জিডেক্স বা জিডেক্স কাশির সিরাপ বললে আপনাদের কিন্তু খুব সহজেই সেই দোকানদার কিন্তু আপনাদের বার করে দেবে, ঠিক আছে। এই সমস্ত কাশির সিরাপগুলো অর্থাৎ ড্রাই কফ, এই সমস্ত সিরাপগুলো হচ্ছে খাওয়ার নিয়ম রয়েছে। আপনারা সারাদিনে কিন্তু 10 ml করে হচ্ছে দিনে 3 বার আপনারা হচ্ছে খেতে পারবেন, কিন্তু ডাক্তারবাবুরা যে ডোজটা আপনাদের রেকমেন্ড করে দেবেন সেই ডোজটাই কিন্তু আপনারা মেনটেন করবেন, ঠিক আছে। এবং এই সমস্ত কাশির সিরাপগুলো কখনোই কিন্তু কোনো দোকান থেকে কিনে এনে কিন্তু খাবেন না, কোনো ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া কিন্তু কোনো সময় এই সমস্ত জিডেক্স কাশির সিরাপগুলো কিন্তু আপনারা ব্যবহার করবেন না। এবার আপনাদের বলবো, এই যে জিডেক্স কাশির সিরাপটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কাশির সিরাপগুলোর কি কি ধরনের সাইড এফেক্ট রয়েছে। এই কাশির সিরাপগুলো আপনারা যদি অতিরিক্ত পরিমাণে কোনো নিয়ম ছাড়া কিন্তু আপনারা যদি ব্যবহার করেন, তাহলে আপনাদের কিন্তু মারাত্মক ক্ষতি হতে পারে। কেমন ক্ষতি হতে পারে? পেটের মধ্যে ডাইজেস্টিভ প্রবলেম দেখা যেতে পারে, মাথা ঘুরতে পারে, বমিটিং
ভাব আসতে পারে। ঠিক আছে, তো যখনই এই সমস্ত কাশির সিরাপ আপনারা ইউজ করবেন, কোনো ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া কিন্তু কখনোই এই সমস্ত কাশির সিরাপ আপনারা ইউজ করবেন না। ঠিক আছে, তো বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটার মধ্যে দিয়ে যদি কিছু নতুন ইনফরমেশন পেয়ে থাকতে পারেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে প্লিজ অন করে রাখবেন, যাতে আমার দেওয়া প্রতিটা ভিডিওর আপডেট আপনাদের কাছে সরাসরি এবং সর্বপ্রথম গিয়ে যেন পৌঁছে যায়। তো নমস্কার, সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।